এইবার হাত দাও, টের পাচ্ছ, টের পাচ্ছ, টের পাচ্ছ আমার অস্তিত্ব? বাবা পাচ্ছ না? একটু দাঁড়াও, আমি তৈরি হইনি। দেখুন, কবিতার নাম না বলে এবং কবি পরিচয় না দিয়ে আমি কবিতাটা আবেগে ভেসে আরম্ভ করে ফেলেছিলাম। কবি নির্মলেন্দু গুণকে বলা হয় আধুনিক কবিতার প্রাণপুরুষ, যিনি কলমের আছড়ে অক্ষরের প্রজাপতি উড়িয়েছেন কবিতার খাতার পাতায় পাতায়। গত কয়েক দশক ধরে একের পর এক কবিতার সোনালি ফসল আমাদের উপহার দিচ্ছেন, কখনো বা আমাদের আচ্ছন্ন করছেন নিদারুণ মানবিকতায়, কখনো কাতর করছেন দেশাত্মবোধে, বা কখনো বা প্রেমের মায়া জালে। এই কবির প্রেমের কবিতা মানেই হচ্ছে মনের মধ্যে উথাল পাথাল ঢেউ, আকাশ ছোঁয়ার স্বপ্ন, কল্পনার ফানু সরিয়ে প্রেয়সীর ঠোঁটে চুমু খাওয়া, কিংবা মহাচ্ছন্ন হয়ে কয়েকটা সময়, কিছুটা সময়। কবির এক একটি প্রেমের কবিতা এক একটি আকাঙ্ক্ষার নাম, যে আকাঙ্ক্ষা গ্রুগ্রাসে গিলে একের পর এক আমরা কবিতার মধ্যে ঢুকে যাই। কবির ভাবনার জগতে আপনাদের স্বাগত জানাচ্ছি। কবিতাটি আমি শুরু করছি, কবিতার নাম ওটা কিছু নয়। এইবার হাত দাও, টের পাচ্ছ, টের পাচ্ছ আমার অস্তিত্ব? পাচ্ছ না, পাচ্ছ না? একটু একটু দাঁড়াও, আমি তৈরি হইনি। এইবার এইবার হাত দাও, টের পাচ্ছ, টের পাচ্ছ আমার অস্তিত্ব? পাচ্ছ না, পাচ্ছ না? তোমার জন্মান্ধ চোখে শুধু ভুল অন্ধকার। না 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 না, ওটা না, ওটা ওটা আমার চুল। এই হলো আমার আঙুল, এইবার এইবার স্পর্শ করো। না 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 না, ওটা নয়, ওটা ওটা কণ্ঠনালী, গরল বিশ্বাসী এক শিল্পী মাটির ভাস্কর্য। ওটা অগ্নি নয়, ওই আমি, আমার যৌবন, সুখের সামান্য নিচে কেটে ফেলা যন্ত্রণার কবদ্ধ প্রেমী। ওখানে ওখানে কি খোঁজো তুমি? ওটা ওটা কিছু নয়, ওটা দুঃখ, রমণীর ভালোবাসা, না পাওয়ার চিহ্ন বুকে নিয়ে ওটা নদী, নীল হয়ে জমে আছে ঘাসে, এর ঠিক ডান পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে হাত দাও। হ্যাঁ, ওটা বুক, ওইখানে হাত রাখো, ওটাই আমার হৃদয়, ওইখানে থাকে প্রেম, থাকে স্মৃতি, থাকে সুখ, প্রেমের সিম্ফনি। ওই বুকে প্রেম ছিল, স্মৃতি ছিল, সব ছিল, সব সব ছিল, তুমি থাকো নি শুধু।